আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। তো আমাদের যাদের খুব দ্রুত এলইডি লাইটগুলো কেটে যায় তা নিয়ে আমি আজকে একটি ভিডিও বানালাম। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভিডিওটি দেখবেন। চলেন আমরা ভিডিওটি শুরু করি। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আলী ওমর চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা বাজার থেকে অনেকেই এই কম দামি এলইডি লাইটগুলো কিনে আনি, কিন্তু এগুলো আমরা বেশি দিন ব্যবহার করতে পারি না। এর কারণ হচ্ছে এটা খুবই নিম্নমানের ড্রাইভার এবং নিম্নমানের হিস্টিং দিয়ে এই লাইটগুলো তৈরি করা হয়। তো আমরা জানি যে এইগুলা আমরা রিপেয়ার করলেও তেমন একটা ভালো ফল দেয় না। তো আজকে আপনাদের একটি টিপস শেয়ার করব, যে টিপসের মাধ্যমে এই লাইটগুলো খুব বেশি দিন আপনারা চালাতে পারেন। তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি এই লাইটগুলো কেন কাটে এটা বিষয়ে আমি প্রথমে একটি ধারণা দিই। দেখেন, এই লাইটে যে হিস্টিংগুলো ব্যবহার করা হয় একবারে টিনের একদম পাতলা। তো এই হিস্টিং আমাদের গরম হয়ে ওভারহিট হয়ে আমাদের এই লাইটগুলো কেটে যায়, এবং আমাদের ড্রাইভারও একটা প্রধান লাইট কাটার একটা থাকে, দায়ী থাকে। দেখেন এইটার ভিতরে যে ড্রাইভারগুলো এটাও নিম্নমানের, তারা ড্রাইভার দিয়ে করে, এবং লাইটের প্যানেলটাও খুব পাতলা এবং লাইটগুলো নিম্নমানের হয়ে থাকে। তো আমি একটি আপনাদের আরেকটি সলিউশন দেই, যে সলিউশনটি হলো আপনারা পেস্ট ব্যবহার করবেন। খুব মোটা করে পেস্ট দিয়ে আপনারা এটা সেট করবেন। আমি দেখেন আমি কিভাবে পেস্ট দিলাম। তো এই পেস্টটা দেওয়ার পরে আপনারা এই লাইটটা এই জায়গায় সেট করবেন। দেখেন আমি যেভাবে সেট করেছি, এই জায়গায় 4টা ছিদ্র আছে, আপনারা 4টা ছিদ্রতেই নাট প্রয়োগ করবেন, লাগাবেন। তো দেখেন আমি 4টা নাট লাগিয়েছি। তো এমন করে আমার মতন 4টা নাট লাগাবেন। তারপরে আপনারা IN4007 এবং 22 ওহমস আপনারা একটা রেজিস্ট্যান্স নেবেন, একটা ডায়োড নেবেন। তো আমি এটা কিভাবে সেট করবেন আমি আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। আমার মতন করে আপনারা এটা সেট করবেন। এটা খুব পরীক্ষিত এবং লাইট কাটার সম্ভাবনা খুবই কম থাকে। যেহেতু আমি এলইডি লাইটের ব্যবসা করি, অবশ্যই আমার এই টিপসটা ফলো করবেন। দেখেন আমি পজিটিভ ওয়্যারটা আমরা খুলেছি। এই পজিটিভ ওয়্যারে আমরা এই 22 ওহমসের রেজিস্ট্যান্সটা আমরা মাথাটা একটু কেটে সুন্দর করে এটাকে আমরা সোল্ডারিং করব। তো আমি এই পজিটিভে আমাদের 22 ওহমস রেজিস্ট্যান্সটা সোল্ডারিং করতেছি। আপনারা দেখেন আমি এটা সোল্ডারিং করলাম। অবশ্যই আমার এই টিপসটি পুরো ফলো করবেন, তা না হলে আপনাদের এই এলইডি লাইটগুলো কাটার সম্ভাবনা বেশি থাকবে। অবশ্যই আমি যেভাবে করতেছি ঠিক সেভাবেই করবেন। আশা করি আপনাদের এই লাইটগুলো সহজে কাটবে না। তো এরপরে আমি রাং ধরিয়ে নিয়ে আমি এই 22 ওহমস রেজিস্ট্যান্সে আমরা এই লাল তারটা সোল্ডারিং করে দিলাম। তো এই পর্যায়ে আমরা ডায়োডের যেই টার্মিনাল দুটো থাকে, একটি টার্মিনাল আমরা অবশ্যই আলাদা করে নেব। দেখেন আমি এটা কিভাবে আমি সেট করতেছি, আপনারা একটু দেখেন। যে দেখেন আমরা সাদা ওয়্যারটি এই জায়গা থেকে আমরা খুলে নিব, আর আমরা ডায়োডের একটি প্রান্ত পজিটিভ প্রান্তটি আমরা ছোট করে কেটে নিলাম। যেভাবে সিরিজের মতন আমরা যেভাবে কানেক্ট করি সেভাবে আমরা কানেক্ট করলাম। দেখেন আমরা এই ডায়োডের একটি প্রান্ত কেটে আমরা আমাদের লাইটে আমরা প্যানেলে সোল্ডারিং করলাম। তো ডায়োডের দাম 1 টাকা, একটি রেজিস্ট্যান্টের দামও 1 টাকাই নিবে আপনাদের কাছ থেকে। তো আমরা ডায়োডের পজিটিভ প্রান্তে আমাদের সাদা ওয়্যারটা সোল্ডারিং করে দেব। বাস আমাদের কাজ কমপ্লিট। আমরা সোল্ডারিং করে দিয়েছি এবং সোল্ডারিংগুলো ভালো হয়েছে কিনা তা আরেকবার চেক করে নিলাম। তো আমাদের কাজটা একবারে কমপ্লিট। এবার আমরা এটা চালিয়ে দেখাবো। এটার আলোটা আপনাদের আমি দেখাবো, যে আলোটার এটা একটি 15 ওয়াট এলইডি লাইট। দেখেন আমাদের আলোটাও ঠিকঠাক মতো নিয়ে আছে। তো এটা ওভার হিট হয়ে বাল্বগুলো আর কাটবে না। তো অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।
আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে কিভাবে 6 মাস গ্যারান্টি সহকারে একটি আপনাদের এলইডি লাইট তৈরি করে দেখাবো।